প্রেসিডেন্সি কলেজের একটা 20 স্কোয়ার ফিটের রুমে, খুব ছোট্ট একটা রুমে তিনি এই মাইক্রোওয়েভ নিয়ে স্টাডি করা শুরু করেন, রেডিও ওয়েভ নিয়ে তিনি স্টাডি করা শুরু করেন। যেহেতু বড় ওয়েভ লেন্থের এই যে রেটা, এই রেডিও ওয়েভটা সেটা নিয়ে স্টাডি করা সম্ভব নয়, তাই তিনি শর্ট লেন্থের একটা রেডিও ওয়েভ নিয়ে বা মাইক্রোওয়েভ যেটা, সেটা নিয়ে তিনি স্টাডি করা শুরু করেন। এবং বেসিক্যালি তিনি এই রেডিও ওয়েভের যে আলোক কণার মতো বৈশিষ্ট্য সেগুলো নিয়ে তিনি স্টাডি করা শুরু করেন। অন পোলারাইজেশন অফ ইলেকট্রিক রেজ বাই ডাবল রিফ্র্যাক্টিং ক্রিস্টালস। বোসের প্রথম এটা সায়েন্টিফিক একটা পেপার ছিল, একটা থিসিস পেপার ছিল, যেটা তিনি মে 1895-এ এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গলে সাবমিট করেন। তার সেকেন্ড পেপার অন আ নিউ ইলেকট্রোপোলারিস্কোপ অক্টোবর 1895-এ তিনি সাবমিট করেন রয়্যাল সোসাইটি অফ লন্ডনে। এই সেকেন্ড থিসিস পেপারটা জগদীশচন্দ্র বোসের সাবমিট করা এই সেকেন্ড থিসিস পেপার, সেটাই পরবর্তীকালে দ্য ইলেকট্রিশিয়ান নামক একটা সাপ্তাহিক পত্রিকা, এটা উইকলি জার্নালে ডিসেম্বর 1895-এ সেটাকে পাবলিশ